গাইবান্ধা সদর উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আলপেস হানি সুমন। গাইবান্ধা সদর উপজেলা থেকে প্রায় 25 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আমরা যাচ্ছি সুন্দরগঞ্জ উপজেলার তিস্তা পয়েন্টে। তিস্তা নদী শুধু পানি বয়ে নেয় না, নিয়ে চলে মানুষের গল্প, অপেক্ষা আর ভাঙা গড়া ভালোবাসা। বন্ধুরা, আজকের এই ব্লগে আমি শুধু দর্শক না, আমি নিজেই একটা চরিত্র। আমি নেমেছি নদীতে মাছ ধরতে, হেঁটেছি কাদায়, শুনেছি ঢেউয়ের শব্দ, আর প্রতিটি ঢেউ যেন বলে আমার গল্পটা কে বলবে। তিস্তা যাদের জীবন, তারা স্রোতের গতি বোঝে, জলের ভাষা জানে। ভোরবেলা জেলে নৌকা নিয়ে নদীতে নামে, বিকেলে ফেরে মাছ নিয়ে অথবা খালি হাতে। অনিশ্চয়তা তাদের ছায়া, কিন্তু আশা তাদের নৌকা। আমি যখন তাদের পাশে দাঁড়ালাম তখন বুঝলাম তারা আসলে নদীর সন্তান। এই নদীর আরও একটা রূপ আছে, ঠিক রূপকথার মতো। এখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন দার্জিলিংয়ের টাইগার হিল, মেঘের গায়ে আঁকা ছায়া। এক মুহূর্তে মনে হয় আমি বাংলাদেশে, পরের মুহূর্তে হিমালয়ের পাদদেশে। প্রকৃতি এখানে কবিতা লেখে, নদী সেই কবিতার ছন্দ। তিস্তা নদীর এই পারে লালমনিরহাট, নীলফামারী, আর ওই পারে জলপাইগুড়ি এবং দার্জিলিং। আমরা নদীতে মাছ ধরবো এখন। এই তো আমাদের জাল এখানে। তিস্তা মাঝে দাঁড়িয়ে যেন দুই দেশের ভালোবাসা বয়ে নিচ্ছে। চারপাশে শুধু ঝিরিঝিরি বাতাস, দূরে পাহাড়, আর কাছেই ঢেউয়ের কণ্ঠস্বর। এ যেন এক অন্যরকম সৌন্দর্য। এই নদীর পাড়ে যে মানুষগুলো থাকে তাদের অনেকেই জেলে। ভোর হতেই নৌকা নিয়ে বের হয়, সারাদিন নদীতে কাটায়, আর সন্ধ্যায় ফিরে আসে। কেউ কেউ জাল দিয়ে, কেউ ছিপ দিয়ে, কেউ আবার নেট টেনে দল বেঁধে মাছ ধরে। কষ্টের জীবন, কিন্তু মুখে হাসি। এদের জীবন গল্পের মতো। তিস্তা শুধু নদী না, এদের বেঁচে থাকার অবলম্বন। আজ আমি নিজেই নেমেছি মাছ ধরতে, তবে বুঝতে পারলাম পৃথিবীর কোনো কাজই সহজ নয়। মাছ না ধরলেও নদীর সাথে একটা গভীর সংযোগ তৈরি হয়। আজকের এই তিস্তা ভ্রমণ আমার জীবনে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। নদীর স্রোত, মাছ ধরার মজা, পাহাড় দেখা, মানুষের জীবন, সব কিছুই ছিল অসাধারণ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিবেন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। মাছ, তুই এই জন্মে ময়া হয়ে আসছু, আর তোকে নদী ছেড়ে দিলাম, পরের জন্মে তুই বোয়াল হয়ে আসিস। তোকে আবার ধরে ধরতে আসবো আমরা। যা, চলে যা।